অনেকেই আছেন যারা অনেক চেষ্টা করেও দাঁত সাদা করতে পারছেন না। ঝকঝকে দাঁত কেবল সৌন্দর্যই বাড়ায় না, এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতেও কাজ করবে। দাঁতে কালচে ছোপ থাকলে তা যে কারো আত্মবিশ্বাস নষ্ট করার জন্য যথেষ্ট। সেই সঙ্গে ঝকঝকে দাঁত মানে সুন্দর দাঁতও। স্কেলিং করাতে গেলে অনেকটা খরচ হয়ে যেতে পারে, তাই অনেকে সেই পথে পা বাড়ান না। তাহলে জেনে নিন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি আপনার দাঁতকে ঝকঝকে এবং সুন্দর করতে পারেন। এর জন্য আপনাকে কিছু পদ্ধতি মেনে চলতে হবে। প্রথমত, নারকেল তেল ও হলুদের ব্যবহার। বিভিন্ন ধরনের খাবার খাওয়া এবং খাবার খাওয়ার পরে ভালো করে মুখ না ধোয়ার কারণে দাঁতে দাগ পড়ে যেতে পারে। নিয়ম মেনে দাঁত না ব্রাশ করলেও দাঁতে কালচে ছোপ পড়ে। এই ধরনের দাগ দূর করতে আপনার প্রয়োজন হবে নারকেল তেল ও হলুদ। প্রথমে ১ চা চামচ নারকেল তেল দিয়ে তার সঙ্গে মিশিয়ে নিন ১ চিমটি হলুদের গুঁড়ো। এবার মিশ্রণটি ভালোভাবে পেস্টের মতো করে ব্রাশ করে নিন। মুখ ভালো করে ধুয়ে ফেলুন। দেখবেন দাঁত দ্রুতই ঝকঝকে হয়ে গেছে। এবারে বলি সবচেয়ে আদি পদ্ধতির কথা, লবণ ও সরিষার তেল। দাঁত ভালো রাখার জন্য লবণ ব্যবহারের কথা নিশ্চয়ই সবাই শুনেছেন। অনেক সময় গলা বসা বা ঠান্ডা লাগার সমস্যাও লবণ পানি দিয়ে গার্গল করতে বলা হয়। লবণের রয়েছে আরো অনেক উপকারিতা। ঠিক তেমনি লবণ আর সর্ষের তেল যদি মিশিয়ে দাঁতে কিছুক্ষণ ঘষে সেটি কয়েক মিনিটের জন্য রেখে ধুয়ে ফেলেন, তবে দেখবেন মুহূর্তেই আপনার দাঁত হয়ে যাবে একেবারে ঝকঝকে এবং মুখেও থাকবে না কোনো দুর্গন্ধ। লেবুর রস ও লবণ। আপনি চাইলে লেবুর রস ও লবণ ব্যবহার করতে পারেন। শুধু সুস্বাস্থ্যের জন্য নয়, বরং লেবু আরো অনেক কাজেই ব্যবহার হয়। সেজন্য আপনাকে যেটি করতে হবে, লেবুর রস ১ চিমটি ও লবণ ১ চিমটি। এরপর এই দুটো মিশ্রণকে ভালোভাবে মিশিয়ে দাঁতে ঘষে নিতে হবে। আর তারপর কয়েক মিনিট রেখে দাঁত ভালো করে ধুয়ে ফেললেই দেখবেন আপনার দাঁত হয়ে যাবে একেবারে ঝকঝকে।